দেখ ছোট, আমার কাছে ভেপু আছে। চল তাহলে দেখা যাক কার ভেপু বেশি আওয়াজ করে। হ্যাঁ, যে হারবে তাকে মুরগা বানানো হবে। ছোট, সবার প্রথম আমি ভেপু বাজাবো। ছোট চুপ চুপ। ছোট এই দেখ, এবার আমি বাজাবো। আরে ছোট, তোর ভেপু তো অনেক আওয়াজ করে। ছোটু দাঁড়া, এবার আমার সবচেয়ে বড় ভেপের আওয়াজ শোন। না দাদা, না দাদা। ওত্তেরি, আমাদের কানের পর্দা তো ফেটে গেল। গাইস, আমার ভেপুর জন্য সবাই লাইক করো।